এখন এটার হচ্ছে সাউন্ড টেস্ট করি আমরা, আর এখানে আমরা সাউন্ড বাড়াবো, এখানে আমরা 100% করে দেবো। যেহেতু এটাতে বেস্টন নাই সেজন্য আমাদের 100% করেই টেস্ট করা লাগবে। তবে এটার আরেকটা, আমরা যখন সার্কিট টেস্ট করবো, এই সার্কিটটা যখন টেস্ট করব, তখন এটার আরও ভালো রেজাল্ট, সাউন্ড কোয়ালিটি পাবেন। আমরা এটা টেস্টের সময় অবশ্যই আপনাদের দেখাবো নেক্সটের কোনো ভিডিওতে। আমরা সাউন্ডটা ফুল করে দিলাম। Oh yeah. Are we talking about losing control? I'ma show you. Look, Marty Mark, watch the way I start up. I've been going hard, but I can go way harder. Every beat I'm on, yeah, you know that I started, and I'm always looking good. আশা করি অবশ্যই সাউন্ডটা বুঝতে হেডফোন ইউজ করবেন, কারণ এটা আসলে যে বেজের সাউন্ডটা রয়েছে এটা দিয়ে মূলত যারা 8 ইঞ্চির দুইটা অথবা 10 ইঞ্চির দুইটা একটু হিটসেনের পরিমাণটা একটু সাইজে মোটা দিয়ে এটাকে ভোল্টেজটা একটু দিলে, একটু ভালো অ্যাম্পিয়ার দিলে যথেষ্ট হবে। আমার যেটা বাজছে সেটা 15 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েল, আর টিউটার হিসাবে আমি এই নিট ব্যবহার করেছি, যেহেতু এটা দিয়ে আমি সাব অফার বাজাই। তো যাই হোক, অবশ্যই তো ওই সময় পরিমাণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।